Hello student, I am Shormi Dotto, vocational trainer of the Gopalpur Girls High School under the Orain Edutech Private Limited and CSS VSC project. তো আজকে যে জিনিসটা নিয়ে আমরা তোমাদেরকে পড়াচ্ছি সেটা হচ্ছে আজকের টপিকটা হচ্ছে আপগ্রেডেড র্যাম ইন ল্যাপটপ। মানে আমরা কোনো ল্যাপটপ বা কম্পিউটারে র্যামটাকে কী করে আপগ্রেড করতে পারি, মানে কী করে তার মেমোরিটাকে বাড়াতে পারি, তো সেই ব্যাপারে আমরা করব। প্রথমে হচ্ছে কী করব, ল্যাপটপের আমরা পাওয়ার অফ করে নেব, তারপর সেটাকে আমরা উল্টে নেব। উল্টে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ব্যাটারিটা সবার আগে দেখা যায়, ঠিক আছে। যেটার উপরে আমাদের আঙুলটা দেওয়া আছে সেটা হচ্ছে ব্যাটারি পোর্শনটা, সেই ব্যাটারি পোর্শনটাকে আমরা আগে বার করে নেব। ওকে, ল্যাপটপের আমরা ব্যাটারি পোর্শনটাকে বার করে নিয়ে আলাদা করে নেব। এবার আমরা চলে যাব কি করব, এবার আমরা হচ্ছে কি একটা স্ক্রু ড্রাইভার নেব। একবার স্ক্রু ড্রাইভারটা, তাহলে আমাদের এটা একটা হার্ডওয়্যার ডিভাইসে খোলার জন্য আমার লাগবে, যেখানটা আমি মাদার বোর্ডটাকে খুলে মেইন সার্কিট বোর্ডটাকে বার করে নেব। তো এবার একটা স্ক্রু ড্রাইভার নিয়ে আমরা সেটাকে খুলবো। এখানে দেখানো হচ্ছে একটা স্ক্রু ড্রাইভার নেওয়া হয়েছে, সেটা দিয়ে আমরা খুলছি। হচ্ছে গিয়ে কি না, আমাদের ল্যাপটপের পেছনটা যেখানে আমাদের র্যামটা রাখা আছে, মাদারবোর্ডটা আছে, তার মধ্যে র্যামটা আছে। ওকে, এবার দেখো খোলা হয়ে যাওয়ার পর এখান থেকে খুলে নিচ্ছি, এখানে দেখাচ্ছে এখনও খুলছি সেটাকে। হ্যাঁ, ওভাবে আমাদের কভারটা খুলে যায় পেছন থেকে, যে স্ক্রুগুলো সব কটা আনস্ক্রু করবো, সব স্ক্রুগুলো খুলে নেওয়া হয়। ওকে, এরপর হচ্ছে গিয়ে দেখা যাবে যে মাদারবোর্ডের পোর্শনটা আমরা দেখতে পাবো, যেখানে সমস্ত কিছু আছে, হচ্ছে গিয়ে ড্রাইভার আছে, হার্ড ডিস্ক আছে, এগুলো সব দেখা যাচ্ছে। আর একটা সাইডে আমাদের র্যামটা আছে। এবার র্যামটা স্লট থেকে আমাকে ওপেন করতে হবে, তাই তো, কারণ আমরা কি করতে চাইছি, র্যামটাকে আমরা আপগ্রেডেড করতে চাইছি, মানে র্যামটাকে আমরাকে বাড়াতে চাইছি, তার মেমোরিটাকে। ঠিক আছে, আপগ্রেডেড করা মানে তার র্যামটাকে আমি বাড়াবো, তার মেমোরিটাকে। তো সেখানটায় আমি কি করব, যে স্লটের মধ্যে র্যামটা আছে সেই র্যামটাকে আমি খুলে নেব। তো একটা পপ সাউন্ডের মতো হয় র্যামটাকে খোলার সময়, আমরা দেখেছি র্যামটা কীরকমভাবে লাগানো থাকে স্লটের মধ্যে, তো সেইভাবেই আমরা ওখান থেকে খুলে নেব প্রথমে। এবার র্যামটাকে যখন খুলে নিলাম, এবার কি করতে হবে, এবার দেখতে হবে যে আমার কম্পিউটারের সুইটেবল বা আমার ল্যাপটপের সুইটেবল কী র্যাম আছে। তো আমার কম্প্যাটিবিলিটি মানে হচ্ছে গিয়ে তার সঙ্গে কম্প্যাটিবল বা তার সঙ্গে আমার ল্যাপটপ বা পিসিতে কোন র্যাম চলবে, কতটা র্যাম চলবে, DDR3 DDR2 কোনটা চলবে সেটা দেখে নিতে হবে। তো এখানে পদক্ষেপ আছে, সঠিক ওরিয়েন্টেশন খুঁজে নিতে হবে আমাদের র্যাম্পে, ঠিক আছে। এরপর হচ্ছে গিয়ে তারপরে আমাদের একটা পপ সাউন্ড শুনতে না পারা পর্যন্ত ডাউনলোড হয়নি সেটা বুঝতে হবে, ঠিক আছে। ডাউনলোড হয়ে গেলে একটা পপ সাউন্ড হয়। আচ্ছা, এবার আমরা কি করে দেবো, ইনস্টলিং দ্য র্যাম ইন আ স্লট, মানে আমরা র্যামটাকে এবার ইনস্টল করছি। এবার দেখো এখানে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে র্যামটাকে স্লটের মধ্যে ঢোকানো হয়ে গেল। এটা আমাদের 6 নম্বর স্টেপের মধ্যে থাকে। এখানে আপগ্রেডেড ভার্সনে একটা র্যাম আমি স্লটের মধ্যে ঢোকাচ্ছি, যার মেমোরি বেশি হবে, যেটা আমার কম্পিউটারের সঙ্গে কম্প্যাটিবল হবে। এবার অ্যাজ ইউজুয়াল এবার হয়ে গেল, তারপরে আমি কভারটা লাগিয়ে দেবো, ব্যাক প্যানেলটা, যেটা আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নিয়েছিলাম, যে ব্যাক প্যানেলটাকে, যেটাকে আমরা টাইট করে আবার স্ক্রু দিয়ে লাগিয়ে দেবো। এরপর আমরা আস্তে আস্তে আবার পাওয়ার অন করব আমাদের পিসি বা কম্পিউটারে, ঠিক আছে। পাওয়ার অন করার পর আমরা স্টার্ট করব। তো আজকে আমরা কম্পিউটার স্টার্ট করব। তো আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে কি, আমরা কি করে র্যামটাকে আপডেটেড করব। তার জন্য আমাদের একটা স্ক্রু ড্রাইভার লাগলো, আর আমার কম্পিউটারের সঙ্গে হচ্ছে গিয়ে যেটা কম্প্যাটিবল আছে সেই র্যাম আমরা লাগলো। ওকে, থ্যাংক ইউ।